মেমব্রেন নাকি মেকানিক্যাল কিবোর্ড? কোনটা আপনার জন্য পারফেক্ট? চলুন জেনে নেই। প্রথমেই মেমব্রেন কিবোর্ড। বাজেট কম আর শান্তি চাইলে এটা বেস্ট। এতে রাবার লেয়ার থাকে, তাই টাইপিং ফিল হবে একদম নরম আর নিঃশব্দ। অফিসের কাজ বা ক্যাজুয়াল ইউজের জন্য এটা সস্তা আর টেকসই সমাধান। কিন্তু আপনি যদি গেমার বা প্রো লেভেলের টাইপিস্ট হন, তাহলে আপনার চাই মেকানিক্যাল কিবোর্ড। এর প্রত্যেকটা কির নিচে থাকে আলাদা আলাদা সুইচ। তাই টাইপ করলে পাবেন সেই জোস ক্লিকি সাউন্ড আর ইনস্ট্যান্ট রেসপন্স। মেকানিক্যাল মানেই স্পিড, অ্যাকিউরেসি আর প্রিমিয়াম ফিল, যা মেমব্রেনে অসম্ভব। এক কথায়, সস্তায় শান্তি চাইলে মেমব্রেন, আর সেরা পারফরমেন্স আর সলিড ফিডব্যাক চাইলে মেকানিক্যাল। আপনার কোনটা পছন্দ, ক্লিকি নাকি সাইলেন্ট? কমেন্টে জানাবেন অবশ্যই, এবং ফলো করবেন এলিট কোর্সিংকে।